এখন আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো নিমা ইলেকট্রিক গ্রাইন্ডার প্লাস ব্লেন্ডার 150 ওয়াট এবং এর মডেল নাম্বার হচ্ছে NM8300। অনেকে আপনারা মডেল জানতে চান, তো আমি আপনাদেরকে মডেল নাম্বারটা বলে দিলাম। এবং এটি খুবই সুন্দর প্রোডাক্ট, একসাথে আপনারা গ্রাইন্ড করতে পারবেন আবার ব্লেন্ডও করতে পারবেন। দেখুন গ্রাইন্ড করা অর্থাৎ শুকনো মশলা গুঁড়া যেমন জিরা ধনা এগুলো গুঁড়া করার জন্য এই যে ভিতরে ব্লেড রয়েছে এটি, এবং এই ঢাকনি দিয়ে আপনারা এখানে লাগিয়ে দিলেন, গ্রাইন্ড হয়ে গেল। আবার কোনো জুস করতে গেলে ব্লেন্ড করতে গেলে আপনাদের এই প্রোডাক্টের দরকার হতে পারে। এটি আপনারা এখানে আপনাদের এটা দিতে হবে, দিয়ে এখানে আপনারা যেটা আপনারা জুস করবেন সেটি আপনাদেরকে এখানে দিয়ে পানি দিয়ে জুস করতে পারবেন। প্রোডাক্টটি জাপানি প্রোডাক্ট, নিমা জাপান, এবং এটি অরিজিনাল একটি প্রোডাক্ট। দেখুন এখানে লেখাই রয়েছে নিমা জাপান, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এর সঙ্গে পাওয়ার কেবলটিও অনেকখানি বড়, আপনারা ইচ্ছা মতো এটি ব্যবহার করতে পারবেন। এবং খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি ছোট কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রোডাক্ট, কিন্তু এর ওয়াট অত্যন্ত কম, মাত্র 150 ওয়াট। প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমাদের ডেসক্রিপশনে এশা শপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে আপনারা সরাসরি সেই লিঙ্ক থেকেও কিনতে পারেন, কিংবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আবার স্ক্রিনের উপরেও নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে সরাসরি কথা বলে আপনারা প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। এটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন, কাজে এটি মোর্চা পড়ার কোনো সম্ভাবনা নেই এবং সবসময় চকচকে যে ভাব সেটি থাকবে। এর সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন রয়েছে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। সামনের দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।